বেশ কিছুদিন আগে আমার লঙ্কা গাছগুলির ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তখন গাছগুলিতে ফুল এসেছিল আর কিছু কিছু গাছে লঙ্কা ধরতে শুরু করেছিল। আর এই কয়েকদিনের মধ্যেই গাছগুলির লঙ্কা দেখুন প্রচুর হয়েছে, আর লঙ্কাগুলোও বেশ ঝালঝাল। এগুলি কিন্তু কেনা গাছ নয়, সবগুলোই বাড়িতে তৈরি করা গাছ। আর আমি এই গাছগুলোকে বড় করার জন্য কেবলমাত্র ব্যবহার করেছি গোবর সার, অল্প ভার্মিকম্পোস্ট আর খোলের জল। আমার মতে জানেন তো, এই রাসায়নিক সার বাড়ির ফল আর সবজি গাছে ব্যবহার না করাই উচিত। এমনিতেই বাজার থেকে আমরা যে ফল আর সবজি কিনি প্রায় সব কিছুতেই রাসায়নিক সার দেওয়া হয়। বাড়িতে প্রচুর লঙ্কার গাছ লাগানো হয়েছে, সবগুলো আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করতে পারছি না, একদিন সবগুলো দেখাবো। তো আজকের মতো কাজ শেষ, টাটা।